হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আপনারা দেখেই বুঝতে পারছেন এটি কী গাছ। তো আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে বাজিয়ে দিন যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি শুরু করার আগে বলছি, ভিডিওটি ভালো লাগার আগেই আপনারা একটি লাইক করবেন, যাতে আপনাদের লাইক আমার ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা দেখে নিন যে মনসা পাতার কী কাজে লাগে। তো আমি বলছি আপনাদেরকে মনসা পাতা কী কাজে লাগে। মনসা গাছ সাধারণত 10 থেকে 15 ফুট উচ্চতা হয় এবং এর পাতাগুলি একটু মোটাযুক্ত হয়। ফুল গাছ বড় না পর্যন্ত হওয়া দেখা যায় না সাধারণত। তো আমি আপনাদেরকে পাতার সম্বন্ধে বোঝাতে চাই, তাই পাতা নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। 2 থেকে 3টে পাতা তুলে নেওয়ার পর পাতাগুলিকে হালকা গরমে সেঁকে নেওয়ার পর পাতা থেকে একটি রস বের করতে হবে। তো ওই রসগুলি বাচ্চাদেরকে চামচে মধু দিয়ে খাওয়াতে হবে। তো খাওয়ালে দেখবেন বাচ্চাদের কোনো ওষুধের প্রয়োজন দরকার নেই, আপনি ঘরোয়া টোটকা পদ্ধতি ব্যবহার করুন, দেখবেন সবই ঠিক হয়ে যাবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করুন।